আসসালামু আলাইকুম। আদর্শ টুলসে আবার আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো কম দামের মধ্যে ভালো কোয়ালিটি গ্রাইন্ডিং মেশিন, যেগুলো দামে কম, গুণগত মানে খুবই ভালো। যারা আপনারা টুকটাক কাজ করেন, লোহা ঘষেন বা লোহা কাটেন, তাদের জন্য এই মেশিনগুলো। আমরা সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো ক্রন। এই যে ক্রন ব্র্যান্ডের গ্রাইন্ডিং মেশিন, এটাও 1400 ওয়াট। ক্রন ব্র্যান্ডের গ্রাইন্ডিং মেশিন 1400 ওয়াট। এটাও খুব ভালো, 4 ইঞ্চি। এটার সাথেও কার্বন হ্যান্ডেল এবং একটা ক্যাপ পেয়ে যাবেন। এটার দাম পড়বে 1350 টাকা। এই ক্রন ব্র্যান্ডের এই গ্রাইন্ডিং মেশিনটার দাম পড়বে 1350। তারপর দেখাবো আপনাদেরকে এই যে ফার্স্টটা মেশিন দেখাচ্ছি, হচ্ছে একটু ভালো কোয়ালিটি ফুজি ব্র্যান্ড। এটা হচ্ছে ব্র্যান্ড আইডিগান। এটা হচ্ছে ফুজি গোল্ডের 4 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন এবং এটা ওয়াট 1400 ওয়াট। এই মেশিনটা দিয়ে আপনারা অনায়াসে 4 ইঞ্চি রড কাটতে পারবেন, রড এবং ওয়াল ঘষতে পারবেন, ওয়াল কাটতে পারবেন এবং ওয়াল ঘষতে পারবেন এবং রডও ঘষতে পারবেন। 1400 ওয়াটের এই মেশিনের দাম পড়বে 1450 টাকা। 4 ইঞ্চি এই ফুজি গোল্ড গ্রাইন্ডিং মেশিনটার দাম পড়বে 1450। এটার সাথে অ্যাক্সেপ্ট কার্বন, একটা হ্যান্ডেল এবং একটা ক্যাপ সহ আপনারা পেয়ে যাবেন। তারপর দেখাবো ডিওয়াল ব্র্যান্ড। এই যে ডিওয়াল ব্র্যান্ডের গ্রাইন্ডিং মেশিন 4 ইঞ্চি। এই মেশিনটার ওয়াট হয়েছে 1000 ওয়াট এবং এটা হলো অরিজিনাল ওয়াট 1000 ওয়াট। এই মেশিনটা খুবই ভালো। এটা দিয়ে আপনারা ওয়ালও কাটতে পারবেন, কাপ ব্রাশ ব্যবহার করতে পারবেন। এই মেশিনটা খুবই ভালো। 4 ইঞ্চি এই মেশিনটার দাম পড়বে 1650 টাকা। 4 ইঞ্চি এই ডিওয়াল মেশিনটা 1000 ওয়াট, দাম পড়বে 1650। এটার সাথে পেয়ে যাবেন একটা ক্যাপ, অ্যাক্সেপ্ট কার্বন এবং একটা হ্যান্ডেল। এই জিনিসগুলো মেশিনের সাথে আপনারা পেয়ে যাবেন। মেশিনটা খুব ভালো। যাদের প্রয়োজন আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা 166 এনাম ইলেকট্রিক মার্কেট, 166 এনাম ইলেকট্রিক মার্কেট, নবপুর রোড, ঢাকা। দোকান নম্বর 6 এবং দোকানের নাম হয়েছে আদর্শ ট্রেডার্স। আবার আপনারা নিচে একটা নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারগুলো ভিডিও নিচে দেওয়া থাকবে। আপনারা ওই নাম্বারে কল দিয়ে আসতে পারেন বা কুরিয়ার মাধ্যমে আমাদের মাল নিতে পারেন। আমাদের